হায়ার সেকেন্ডারি কি বানানটা বলতে পারবে ইংরেজিতে? মানছি না, মানবো না। হায়ার সেকেন্ডারি বানানটা ইংরেজি। মানছি না, মানবো না। আমরা টেস্ট পরীক্ষা দিলাম, তারপরে বললো আমাদের পাস করিয়ে দেবে। যদি আমরা আমাদের ফুল কনফিডেন্স নিয়ে আমরা পরীক্ষা দিয়েছি যে আমরা পাস করব। চুপ, বিলকুল চুপ। ইংলিশে আমরা বাদবাকি সাবজেক্টে রাষ্ট্রবিজ্ঞান বলিতে সবাই লেটার পেয়েছি, তবু আমরা কি করে আমরা ইংলিশে ফেল করি? মানছি না, মানবো না। अबे गांड ना फुला, मार चोद देंगे तुम्हारी। আমব্রেলা বানান করো তো। এ এম বলো আমব্রেলা বানান করো, ইংরেজি তো এটা কি আপনারা কি এটা নিতে এসেছেন? না, বলুন না, ইংরেজি তো ফেল কি অবস্থা, এটা কি রে? এ এম আর এল এ এম আর ই এল এ আমব্রেলা। কি আরে বলুন কি? এ এম আর এল এ What the fuck? মেসেজ করে, তারা কি করে পাস করে? আমার মেয়ে একদম পড়ে, সে বাংলাতে মেসেজ করে, ইংলিশে মেসেজ করতে পারে না, তারা পাস করে কেন? আমার মেয়ে পাস করলো না কেন? আমার মেয়ে 30 পেয়েছে, তাও পাস করেনি আমার মেয়ে। ইংলিশে কেন ব্যাক আসলো আমার? बड़ा हरामी हो बेटा। দেখুন একজন কিন্তু সেন্সলেস হয়ে পড়ে গেল। একটু হলিক দাও না, চেটে খাবো। আমাদের ফেল করে দিয়েছে, তার জন্য আমাদের আজকে এই অবস্থা। আমাদের দাবি আজকে মানতে হবে। মানছি না, মানবো না। আজকে যদি ওর কিছু হয়ে যায়, স্কুল তার দায়িত্ব নেবে না। चला जा भोसड़ी के।